don't need to drink soft drinks. But if you drink a lot of water, plain water, that means mineral water, and a lot of juice, mango juice, orange juice, pineapple juice, any types of juice, that times you feel better. The fourth advice is cover your mouth and nose. Use tissue. So what's the fourth advice? I have discussed it in the earlier, because it is cover your mouth, use a tissue, not use your hands. If you use your hands to covering your mouth and nose, that times the germs take place in your hand, and from your hand it takes place in your stomach, and in this way you again feel ill. So please remember it in your mind. The fifth advice is wash hands regularly. Yes, you recall it very correctly. Yes, wash hands regularly. It's our fifth advice. These advices have prescribed by the Shima to, by the doctor to Shima, because Shima is ill. And the last is most important, use your own glass and plate. Everybody, you use your own cup and plate, because if you use the same plate or same glass, and in this way other people can catch the illness, and they also get the flu. Okay, so these are the advice of the doctor by the patients of the flu, because Shima has got the flu, and the doctor visited Shima last night, and the doctor prescribed a lot of instructions with some medicines. Okay, so please look at the screen, and you will take 1 minute and think it in your mind and keep it in your mind. And life. Thank you, my friends. Okay, again, please look at the screen. Do you think, what is the problem of this woman? What is she doing? She is covering her mouth and nose, and she feels very uneasy. So, our word is flu. Please repeat after me. Flu. Repeat after me, please, again. Flu, flu, flu. And please spell the word F-L-U. Again, please, with me. F-L-U. Okay? So, what is flu? Flu is a illness which is like a very bad cold. Shima has got the flu, and what is the word flu means? The word flu means that an illness which is like a very bad cold. Now please take 1 minute and think it in yourself with the word. Please make a sentence. You have also, I also discussed it, and you also have seen that the woman is suffering from flu. So please make a sentence. Okay, you have done it very nicely. So look at the sentence that I have made for you. Shima has got the flu. Understood it? Have you understood? Okay, Shima has got the flu. So please keep it in your memory. And now again, what is the girl doing? What is her problem? Please think. Is she okay? Is she feel well? No. Yes, your assumption is right. The girl is
suffering from pain. She is putting her hand on her neck. So our word is sore throat. The word is sore throat. Again, please repeat with me. Sore throat. That means gola betha. Sore throat. Please spell with me. S-O-R-E. Sore. T-H-R-O-A-T. Sore throat. Now, what the word means sore throat? A throat with pain caused by fever or cold. A throat with pain. There is a pain in her throat. And the disease called name sore throat. Okay? So again, please make a sentence with the word sore throat. The girl has been suffering by sore throat. So please, you make a sentence. On your own thinking idea. Have you done? Okay, you done it very correctly. Now please look at the screen again. Shima has a cough and sore throat. Because we have discussed it in previous and in this area, we have seen that Shima has a cough and sore throat. So we have seen the word is sore throat. Again, I tell it, sore throat. Now please, students, look at the another word. Do you know what is it? I think this picture is familiar to you. All of you have seen it. And from your childhood, you also use it. When you get any illness, if any person in your family, that means your father, mother, sister, brother, every types of man in your family, they also use it. So what's this? Okay, you have done it very nicely. Yes, it is medicine. What is it? It is medicine. So please, repeat with me. Medicine. Medicine, medicine, okay? And this is the picture of medicine. And this is the picture of some capsule, some tablet. And these are the medicine, okay? And now, you also have seen and you also understood what the things are medicine. But what the meaning of the medicine? The meaning of medicine is a substance used to cure an illness or injury. When we catch any types of illness, any types of injury, any types of accident, that times we use medicine to cure our illness. So, the word medicine means an substance used to cure an illness or injury. Have you understood it? Is it clear? If it is not clear, then again I tell it. Medicine, medicine, and medicine. And the word medicine is an substance. That means an things, an product. A product of any things. A product in the laboratory. And the pharmacist also designed. They also produced it. A huge types of medicine in our pharmacy. Okay, so a substance used to cure. So please, cure an illness or injury. Okay, matro. Okay, now please look at the picture. I think it's you known to this word juice, and the juice is one kind of drink. And you please make a sentence with the juice. I like mango juice. Okay. Now, dear students, I am going to read. Please repeat after me.
At first you think it very carefully and after that you read with me. Please open your book at page 30, unit 8. Please think it, please listen it very carefully. Shima is at home today. She did not go to school because she is ill. She has a cough and a sore throat. She also feels very warm because she has a fever. She has the flu. The doctor visited Shima last night. She needs some medicine. He also told her what to do in order to get well soon. The doctor's advice: eat food that gives your body energy. Try to eat even if you don't hungry. You need to be strong. Rest, stay at home. Don't go to school or work. Drink a lot of water or juice. They are better than soft drinks. Are you coughing or sneezing? Cover your mouth and nose. Use a tissue, not your hand. Wash your hands regularly. Use your own plate, glass and cup. Other people can catch your illness from these things. Okay, now students, again you read it. Please, students, you read this passage and after that you take your exercise book and you read it again from your book, and from your book you write true for correct statement and false for incorrect statement. Shima didn't go to school because she wanted to stay at home. Shima is warm because she has a fever. We get energy from food. Shima should not drink juice. Other people can catch illness by using Shima's plate. So please write true for correct statement and write false for incorrect statement. You have only 2 minutes and after that you only write true or false. Please, again I am discussing. Shima didn't go to school because she wanted to stay at home. What is the correct answer? Is it true or is it false? Okay, obviously it is false because she is ill. For this reason, she did not go to school. Number two, Shima is warm because she has a fever. What is the correct answer? Please think for yourself. Yes, it is true. Plate. So what's your opinion? Please think. So you rearrange the letter and make a meaningful word. Because you have seen the word D-M-I-C-E-N-I-E. It has not written in a correct order. It is in a wrong order. So please you rearrange the letter and make it in a correct way and make a meaningful word. Okay? Please take your exercise book and you will do it within 1 minute. Okay, thank you. The word is medicine and the next word is strong and the word is, third word is sneezing and the last word is hungry. So we rearrange these letters and make the meaningful word medicine, strong, sneezing and hungry. Do you feel happy? Is it okay? Okay, thank you. Dear students, now we are going to another thing. It is also important for your class. What are these? Answer the following questions. Number one, where is Shima today? Number two, what did the doctor prescribes Shima? What should Shima do when she is sneezing? And the last one is, who thinks we will be careful to use? Okay, I think everybody, you will know it. You will know the answer. So the first answer is, Shima is at home today. And the second answer is, what did the doctor prescribe Shima?
The doctor prescribed Shima some medicines and some instructions also. What should Shima do when she is sneezing? Shima should cover her mouth and nose with tissue when she is sneezing. And the last question is, whose things will be careful to use? We will be careful to use our own glass and plate, because we have discussed if we use the same plate, that times the illness can catch the other man. And the last thing, you have done a great job. 25 minutes you have with us. So please, it's time to go to the next class. So at first, going to the end of our class, there is a homework. Please do it in your home. And I think everybody, you will be able to do these things. Write a short composition within at least 5 sentences about the prevention of flu. So you will write 5 sentences about the prevention of flu, and you will write it in your khata at home. When you will go within our class, that times you will do it. Okay, dear friends, thank you. But before going to the class, I also again remember to you, it's the time of pandemic, and you please, I think you are intelligent, and today's topic is very similar to COVID-19, and you have already seen that these are instructions also are same to the instructions of COVID-19. So you please stay at home, and you also obey the instructions that have the doctor said. So please stay at home, and again we shall see you tomorrow. Thank you. Thank everybody.
আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আক্তার, সহকারী শিক্ষক জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সদর নোয়াখালী। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি যেন আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। কোভিড-19 মতো ভয়াবহ মহামারীর কারণে সমগ্র বিশ্বের সাথে আমরা সবাই ঘরবন্দী হয়ে আছি। ঘরে থাকব আমরা সবাই, সুস্থ থাকব, নিরাপদ থাকব সবাই। আমরা বারবার সাবান দিয়ে হাত ধুব, জরুরি প্রয়োজন ছাড়া আমরা কেউ ঘর থেকে বের হব না। আর যখন ঘর থেকে আমরা বের হব তখন আমরা মাস্ক ব্যবহার করব। সবাই আমরা ঘরে বন্দি আছি, শিক্ষার্থী বন্ধুরা ঘরে বন্দি থাকলেও আমাদেরকে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। তোমরা সবাই শুনছো তো আমার কথা? সবাই তোমরা তোমাদের প্রাথমিক গণিত বই নিয়ে টিভি সেটের সামনে চলে আসো। আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই বই খাতা নিয়ে চলে আসো টিভি সেটের সামনে। আজকে আমি তোমাদেরকে তোমাদের অধ্যায় 3-4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর সমস্যা নিয়ে আলোচনা করে সমাধান করব। সবাই চলে আসছো তো? সবার হাতে বই আছে? ঠিক আছে, সবাই বই হাতে নাও। নিয়েছো সবাই? তোমরা অধ্যায় 3 খোলো, অনুশীলনী 3 সবাই নিয়েছো তো? আজকে আমি তোমাদের অনুশীলনী 3-এর 5 নম্বর সমস্যাটি তোমাদের সাথে আলোচনা করে সমাধান করে দেখাবো। ঠিক আছে, সবাই খাতা নাও, বই খুলো আর দেখো। আপা তোমাদের জন্য সমস্যাটি নিয়ে এসেছি লিখে। তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো, তোমরা মনোযোগ দিয়ে দেখলে এই সমস্যাটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরা এর মতো অন্য সমস্যাগুলিও তোমরা সমাধান করতে পারবে। আমি আগে সমস্যাটি পড়ছি, তোমরা সবাই দেখো। 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা, 1টি ছাগলের মূল্য 4,560 টাকা, 1টি গরুর মূল্য কত? আমি আবার পড়ছি। 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা, 1টি ছাগলের মূল্য 4,560 টাকা, 1টি গরুর মূল্য কত? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন আমরা কোনো সমস্যার সমাধান করব তখন আমরা বারবার সমস্যাটি পড়ব, পড়ে আমরা দেখব সমস্যাটিতে কী কী তথ্য দেওয়া আছে এবং কী তথ্য চাওয়া হয়েছে, কী তথ্য দেওয়া নেই। তাহলে আমাদের এখানে দেওয়া আছে 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে, আর 1টি ছাগলের মূল্য দেওয়া আছে 4,560 টাকা, 1টি গরুর মূল্য বের করতে বলেছে। এখন আমরা 1টি ছাগলের মূল্য থেকে আমরা 3টি গরুর মূল্য আমরা বের করব। বের করে তখন আমাদের যখন ছাগলের মূল্য বের হয়ে যাবে সেখান থেকে সেটা আমরা 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য থেকে যখন বাদ দিব তখন আমরা 2টি গরুর মূল্য পাব। আর 2টি গরুর মূল্য থেকে 1টি গরুর মূল্য বের করতে আমাদেরকে ভাগ করতে হবে। তোমরা সবাই খাতা নাও, খাতা নিয়ে দেখো। আপা কীভাবে করছি তোমরা সবাই দেখো। 1টি ছাগলের মূল্য 4,560 টাকা, সুতরাং 3টি ছাগলের মূল্য 4,560 × 3 টাকা। পাশে আমি রাফ করে দেখাচ্ছি, তোমরা দেখো। 4,560 × 3 মানে কোনটা করতেছি? 3 0 0 3 6 × 18 8, হাতে 1 3 5 × 15 15 1 16 6 হাতে 1, 3 4 × 12 12 1 13, 13,680 টাকা।
এটা হচ্ছে আমাদের তিনটি ছাগলের মূল্য। এখন আমরা দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য 45,080 টাকা। এখান থেকে আমরা যখন তিনটি ছাগলের মূল্য বাদ দিব তখন আমরা দুটি গরুর মূল্য পাবো। তিনটি ছাগলের মূল্য কিন্তু আমরা একটু আগে আমরা গুণ করে বের করেছি। তিনটি ছাগলের মূল্য 13,680 টাকা। দেখো সবাই, এখন আমরা আর বাকি থাকলো দুটি গরু। সবাই মনোযোগ দিয়ে দেখো, দুটি গরুর মূল্য 0 থেকে 0 গেলে 0, 8 থেকে 8 গেলে 0, এখান থেকে গেলাম 10 থেকে 6 গেলে 4, 4 থেকে 3 গেলে 1, 4 থেকে 1 গেলে 3, 31,400 টাকা। এটা হচ্ছে আমাদের দুটি গরুর মূল্য। আর আমাদেরকে বের করতে বলা হয়েছে একটি গরুর মূল্য। একটি গরুর মূল্য বের করতে আমরা ভাগ করব। একটি গরুর মূল্য 31,400 ভাগ 2 টাকা। আমরা পাশে দিয়ে রাফ করে আমরা ভাগটা দেখাচ্ছি, দেখো তোমরা সবাই, 2 দিয়ে ভাগ করছি। প্রথমে একটা অঙ্ক নিলাম 3, 2 1 গুণে 2, 3 থেকে 2 গেলে 1, 1 নামলো এখানে, 2 5 গুণে 10, 1 4 নামলো, 2 7 গুণে 14, 0 2 0 0, আবার একটা 0 আছে, 2 0 0, শেষ। এটা হচ্ছে শেষ, ভাগ শেষ। তাহলে আমার আছে কত, 15,700 টাকা। সুতরাং উত্তর, একটি গরুর মূল্য 15,700 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই দেখেছো তো আপা কিভাবে করেছি সমাধানটা? আমি আশা করব এরপরে আমি যে সমস্যাটা সমাধান করব তোমরা যদি সেটাও মনোযোগ দিয়ে দেখো তাহলে ইনশাল্লাহ এই অধ্যায়ের অন্যান্য সমস্যাগুলি এই নিয়মে তোমরা নিজেরাই ঘরে বসে করতে পারবে। সবাই এটা উঠানো হয়েছে তো? তাহলে আমি কিন্তু বোর্ডটা এখন পরিষ্কার করব। কেউ কিন্তু যাবে না, সবাই বসো, সবাই বসো তোমরা। দেখো তোমাদের জন্য আরেকটি সমস্যা উদ্দীপক আপা রেডি করে নিয়ে এসেছি, সেই উদ্দীপক থেকে আমরা আমাদের প্রশ্ন বের করব। দেখো আমাদের উদ্দীপক হচ্ছে মিনা, 264 টাকা দিয়ে 8টি খাতা ও 6টি কলম কিনল, 1টি কলমের দাম 12 টাকা। সবাই দেখতে পাচ্ছ তো? এই উদ্দীপকের আলোকে আমরা প্রশ্ন দেখব কি আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আগে তোমাদেরকে একটি সমস্যা সমাধান করে আপা দেখিয়েছি, এখন অনুরূপ একটা সমস্যা তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে আমাদের সৃজনশীল প্রশ্ন আছে, আমি প্রশ্নটা পড়তেছি, তোমরা সবাই সমস্যাটা আমি পড়তেছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনো। আমাদের একই রকম, মিনা 200
64 টাকা দিয়ে 8টি খাতা ও 6টি কলম কিনলো। একটি কলমের দাম 12 টাকা। এখানে প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে একটি খাতার দাম কত, দ্বিতীয় প্রশ্ন 15টি খাতা কিনতে আর কত টাকা লাগবে, তৃতীয় প্রশ্ন হচ্ছে 8টি খাতা ও 6টি কলমের দামের পার্থক্য কত। তাহলে আমাদের এখানে দেওয়া আছে একটি কলমের দাম 12 টাকা আর উপরে দেওয়া আছে 264 টাকা দিয়ে মিনা 8টি খাতা ও 6টি কলম কিনল। তাহলে দেখো আমি কিভাবে সমাধান করতেছি, দেখো সবাই মনোযোগ দিয়ে দেখো। একটি খাতার দাম 1টি কলমের দাম 12 টাকা। এখানে আমাদের দেওয়া আছে 6টি কলম, সুতরাং 6টি কলমের দাম বের করতে আমাদেরকে গুণ করতে হবে। গুণ করতেছি আমি 6 2 গুণে 12 2 হাতে 1 6 1 গুণে 6 6 1 7 72 টাকা। সবাই দেখতে পাচ্ছ? দেখো এখন আমরা 8টি খাতা ও 6টি কলমের দাম ২৬৪ টাকা লিখব। এখান থেকে আমরা 6টি কলমের দাম পেয়েছি, সেটা বাদ দিব। 6টি কলমের দাম আমরা কত পেয়েছি, 6টি কলমের দাম 72 টাকা। 6টি কলমের দাম 72 টাকা তোমরা দেখতে পাচ্ছ তো? দেখো তাহলে 8টি খাতা এবং 6টি কলমের দাম থেকে আমি যখন 6টি কলমের দাম বাদ দিব তখন আমার থাকবে 8টি খাতার দাম। সুতরাং 8টি খাতার দাম 4 থেকে 2 গেলে 2 6 থেকে যায় না, এখান থেকে নিলাম 16 থেকে 7 গেলে 9 2 থেকে 1 গেলে 1 192 টাকা। তাহলে 8টি খাতার দাম 192 টাকা। সুতরাং আমাদেরকে বের করতে হবে 1টি খাতার দাম, 1টি খাতার দাম আমরা এখন ভাগ করব 192 ভাগ 8, পাশে দিয়ে আমরা রাফ করব। 192 ভাগ 8 টাকা রাফটা আমি এখান দিয়ে করছি, তোমরা দেখো সবাই। 192কে আমরা 8 দিয়ে ভাগ করছি, প্রথম অঙ্ক যাচ্ছে না, দ্বিতীয় অঙ্ক নিলাম 19, তাহলে দুবার যাচ্ছে। 8 2 গুণে 16, 9 থেকে 6 গেলে 3, 2 লাগলো 4 8 গুণে 32, 0 = 24 টাকা। তাহলে দেখো সবাই আমরা একটা খাতার দাম কত পেয়েছি, 24 টাকা। সবার লেখা শেষ হয়েছে তো? ঠিক আছে, এখন আমরা 6 নম্বর প্রশ্নে যাচ্ছি। 6 নম্বর প্রশ্নে আমাদের চেয়েছে 15টি খাতা কিনতে আর কত টাকা লাগবে। তাহলে আমরা 1টি খাতার দাম কত পেয়েছি, 24 টাকা। সবাই মনে রাখো আমরা 1টা খাতার দাম পেয়েছি 24 টাকা।
একটি খাতার দাম ২৪ টাকা। সুতরাং ১৫টি খাতার দাম ২৪ গুণ ১৫ টাকা। দেখো আমি পাশে দিয়ে রাগ করছি, ২৪ গুণ ১৫, গুণটা দেখো সবাই, ৫ ৪ গুণে ২০, হাতে আছে কত, ২, ৫ ২ গুণে ১০, ১০ এর ২ ১২। আর প্রথম করতে আমার খালি থাকছে, দশকের ঘর ১ আছে, ১ দিয়ে ৪, ১ ৪ গুণে ৪, ১ ২ গুণে ২, তাহলে আমার ০ ৪ ২ ৬ ৩ ২ ১ ৩, ৩৬০ টাকা। তোমরা সবাই বুঝতে পারছো? ঠিক আছে, দেখতে পাচ্ছো তো? আচ্ছা, তাহলে এটা গেল আমার ভয়ের উত্তর। আমাদের চেয়েছে ১৫টি খাতার দাম কত, তাহলে আমাদের ১৫টি খাতার দাম আমরা পেয়েছি ৩৬০ টাকা। এবার আমাদের শেষ প্রশ্ন গ। গ প্রশ্নে আমাদের চেয়েছে ৮টি খাতা ও ৬টি কলমের দামের পার্থক্য কত। ৮টি খাতার দাম আমরা কত পেয়েছি, ৮টি খাতার দাম কত টাকা মনে আছে তোমাদের? ১৯২ টাকা, ১৯২ টাকা। এবং ৬টি কলমের দাম কত জানো তোমরা, মনে আছে? ৬টি কলমের দাম হচ্ছে ৭২ টাকা, ৬টি কলমের দাম ৭২ টাকা। দেখো তাহলে আমাদের পার্থক্য চেয়েছে, এখানে পার্থক্য করতে হলে আমাদেরকে বিয়োগ করতে হয়, আমরা সবাই তো জানি। দেখো সবাই দেখতে পাচ্ছ, দেখো বিয়োগটা করতেছি আপা, ২ থেকে ২ গেলে ০, ৯ থেকে ৭ গেলে ২ ১ টাকা। তাহলে আমরা পেয়েছি ৮টি খাতা ও ৬টি কলমের দামের পার্থক্য ১২০ টাকা। উত্তর ১২০ টাকা। তো হ্যাঁ, তোমাদের লেখা হয়েছে এটা, ঠিক আছে? হ্যাঁ, সবাই লেখা শেষ করো। এখন আমি তোমাদেরকে আরেকটি বাড়ির কাজ দিচ্ছি, তোমরা বাড়িতে বসে এই সমস্যাটি সবাই সমাধান করবে। দেখো আপা পড়ছি, তোমরা সবাই লিখো, তোমাদেরকে আপা সময় দিচ্ছি, তাড়াতাড়ি তোমরা লিখে ফেলো। ১৫টি পেন্সিল এবং ১২টি কলমের দাম একত্রে ২৭৬ টাকা, ২টি কলমের দাম ১৬ টাকা। এই উদ্দীপকের আলোকে ৩টি প্রশ্ন দেখো। ক, ১২টি কলমের দাম কত? খ, ১৫টি পেন্সিলের দাম কত? গ, ১০টি পেন্সিল কিনতে কত টাকা লাগবে? সবার লেখা হয়েছে তো? আমি আশা করব সবার লেখা শেষ হয়েছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে বসে পড়াশোনা করবে, প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হবে না। তোমাদের সাথে পরবর্তী একটা ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবক, আমার সহকর্মীবৃন্দ এবং সুধীজন এবং যারা এই ক্লাসটি দেখছেন,
আমি সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার খুদে শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, বাসায় আছো, নিরাপদেই আছো। তোমাদের জন্য সদর উপজেলার প্রাথমিক শিক্ষা অফিস অনলাইন কার্যক্রমের ব্যবস্থা করেছে, আর এর নেপথ্যের নায়কদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ফারজানা ইয়াসমিন, সহকারী শিক্ষক, সদর নোয়াখালী। আজ আমি প্রাথমিক বিজ্ঞানের একটি পাঠ নিয়ে এসেছি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তোমাদের প্রয়োজনীয় খাতা বই নিয়ে বসে পড়ো। আমি যে অধ্যাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অধ্যায় প্রথম, আমাদের পরিবেশ। আমাদের পরিবেশ পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে যা কিছু রয়েছে তাই নিয়ে আমাদের পরিবেশ, তাই নয় কি শিক্ষার্থীরা? এই যে আমাদের চারপাশে জীব জড় উপাদান রয়েছে, সেগুলি হচ্ছে আমাদের পরিবেশ। জড় উপাদান বলতে আমরা বুঝি মাটি, পানি, আমাদের চারপাশে দরজা, জানালা, চেয়ার, টেবিল, এগুলি। আর জীব উপাদান বলতে বোঝায় পশু পাখি, মানুষ, গাছপালা ইত্যাদি। তো আমি আজ আমাদের পরিবেশের জীব, উদ্ভিদ ও পানির পারস্পরিক নির্ভরশীলতা এই পাঠটি নিয়ে আলোচনা করব। আমি একটু শিরোনামটি লিখছি, উদ্ভিদ ও পানির পারস্পরিক নির্ভরশীলতা। শিরোনাম দেখে তোমরা নিশ্চয় বুঝতে পারছো, উদ্ভিদ ও প্রাণী দুইটি হচ্ছে জীব, পারস্পরিক হচ্ছে একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল তা আমরা জানব। মূল পাঠে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা কি দেখতে পাচ্ছ? আমার এখানে দুইটি ছবি রয়েছে। প্রথম ছবিটা তোমরা একটু দেখো, ছবিতে কী কী দেখা যাচ্ছে আমি তোমাদেরকে একটু সহায়তা করছি। দেখো এখানে কী রয়েছে, গাছ রয়েছে, গাছের মধ্যে কিছু ফল রয়েছে। আবার এখানে কী রয়েছে, একটি পাখি রয়েছে, সে ফল নিয়ে যাচ্ছে। আবার একটু নিচে তাকালে কী দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে একটি কাঠবিড়ালি ফল কুড়িয়ে খাচ্ছে। এখানে রয়েছে একটি গাবি, সে কী করছে, ঘাস খাচ্ছে। এখানে রয়েছে গুল্ম জাতীয় ফুল উদ্ভিদ, যা তার উপরে রয়েছে প্রজাপতি। প্রজাপতি এখানে দেখালে, এখানেও একটা গাছ রয়েছে, এখানে কী দেখতে পাচ্ছ? গাছের কোটরে একটি পেঁচা বসে আছে। উপরে তাকালে দেখা যাচ্ছে একটি বানর। আবার এখানে দেখা যাচ্ছে একটি পাখি বাসা বেঁধে আছে এবং তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। ছবিটা তোমাদের ভালো লেগেছে শিক্ষার্থীরা? তাহলে বলো তো, এই ছবিটা দেখে তোমরা কী বুঝতে পেরেছ? আমি একটু তোমাদেরকে সহায়তা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পাখি, কাঠবিড়ালি, গাবি, প্রজাপতি, বানর, পেঁচা। এগুলো কি? এগুলো প্রাণী। এগুলো তাদের খাদ্যের জন্য, বাসস্থানের আবাসস্থলের জন্য কিসের উপর নির্ভরশীল? উদ্ভিদের উপর নির্ভরশীল। কেমন? আবার আমরা জানি যে গাছ আমাদেরকে কী দেয়, অক্সিজেন দেয়। আর এই অক্সিজেন মানুষসহ প্রত্যেকটা প্রাণী তার শ্বাস গ্রহণের জন্য ব্যবহার করে। কেমন? তাহলে আমরা প্রথম ছবিতে কী বুঝতে পেরেছি, কীভাবে প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। আমি তোমাদেরকে আরেকবার বলছি, কীভাবে প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, খাদ্যের জন্য, আবাসস্থলের জন্য, আবার অক্সিজেনের জন্য। কেমন? এবার আমরা একটু দ্বিতীয় ছবিটি দেখব। দ্বিতীয় ছবিটু ঠিক আগের ছবিটির মতোই, তোমরা একটু দেখো এখানেও কী রয়েছে। এখানে রয়েছে গাছ, রয়েছে গাছ আমাদেরকে কী দেয়, আমি একটু আগে বলেছি গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আর সে অক্সিজেন মানুষসহ প্রত্যেকটা প্রাণী নিচ্ছে।
আবার মানুষ কি ত্যাগ করে? মানুষ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আর মানুষ কিংবা প্রাণীর ত্যাগকৃত কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে তার খাদ্য তৈরি করে। তাহলে দেখো এখানে উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল, অর্থাৎ মানুষ বা প্রাণীর ত্যাগকৃত কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে নিজের খাদ্য নিজে তৈরি করে। আবার আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি গাভীর মল বা বিষ্টা, যেটি এই যে মাটির সাথে মিশে উদ্ভিদ শিকড়ের সাহায্যে গ্রহণ করে তার বৃদ্ধি সাধন করে। আবার বলছি প্রাণীর ত্যাগকৃত মল বা বিষ্টা মাটির সাথে মিশে উদ্ভিদ তার বৃদ্ধি সাধন করে। তাহলে দেখো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল। আবার আমরা এখানে কি দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা প্রাণীর মৃতদেহ বা কঙ্কাল দেহ পড়ে আছে। আমরা জানি যে প্রাণীর মৃতদেহ কিংবা কঙ্কাল অংশ মাটিতে পচে প্রাকৃতিক সারে পরিণত হয়, আর এটি মাটির সাথে মিশে উদ্ভিদ তার শিকড় বা মূলের সাহায্যে পুষ্টি উপাদান হিসাবে গ্রহণ করে, তাই নয় কি? তাহলে আমরা দ্বিতীয় ছবিতে আমরা দেখেছি কীভাবে উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল তার খাদ্যের জন্য, বৃদ্ধির জন্য, পুষ্টি উপাদানের জন্য, ঠিক নয় কি শিক্ষার্থীরা? এখন আমি তোমাদের জন্য আরেকটু ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি একটু দেখাচ্ছি। প্রাণী যেভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, খাদ্যের জন্য কিভাবে উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, পাতা, ফলমূল, এই যে আমরা বিভিন্ন সবজি খাই, বিভিন্ন শাক খাই, আমরা ওগুলো কোথায় থেকে পাই? আমরা নিচ্ছে উদ্ভিদ বা গাছ থেকে পাই। তাহলে খাদ্যের জন্য প্রাণী কিসের উপর নির্ভরশীল? উদ্ভিদের উপর। অক্সিজেনের জন্য, অক্সিজেন গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আর এই অক্সিজেন নিয়ে আমরা শ্বাস প্রশ্বাসের জন্য আমাদের অক্সিজেন প্রয়োজন। আর এছাড়া এই জন্য আমরা গাছকে বলতে পারি গাছ আমাদের বন্ধু। এখন বর্ষা সিজন, তোমরা তোমাদের অভিভাবকদেরকে বলবে বাড়িতে যেন অন্তত একটি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আর অক্সিজেন আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আবাসস্থলের জন্য আমি তোমাদেরকে ছবিতে দেখিয়েছি যে কীভাবে বিভিন্ন প্রাণী উদ্ভিদে আবাসস্থল গড়ে তোলে, তা আবাসস্থলের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল। বাসস্থানের জন্য আমাদের যে ঘরবাড়ি তৈরি করতেও উদ্ভিদের প্রয়োজন হয়, উদ্ভিদের সাহায্যে আমরা আমাদের ঘরবাড়ি তৈরি করি, অর্থাৎ উদ্ভিদের কাঠ দিয়ে। আর কাঠগুলো কোত্থেকে আসে? উদ্ভিদ বা গাছ থেকে। আসবাবপত্রের জন্য, আসবাবপত্র বলতে তোমরা যে চেয়ার টেবিলে বসে পড়ালেখা করো সেগুলো থেকে শুরু করে খাট, সোফা, আলমারি, অর্থাৎ প্রয়োজনীয় আসবাবপত্র আমরা কাঠ থেকে তৈরি করি। আর আমরা কাঠগুলো কোথায় পাই? আমরা উদ্ভিদ থেকে কাঠগুলো পেয়ে থাকি। এছাড়া আমরা বলতে পারি জ্বালানির জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল, ফুলের জন্য আমরা এই ছবিতে দেখিয়েছিলাম ফুলের জন্য আমরা কীভাবে, ফুল আমাদের সৌন্দর্যের প্রতীক, আমরা ফুল দিয়ে বিভিন্ন কারুকার্য তৈরি করতে বা ফুল আমরা ব্যবহার করি, ফুলের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল। আমি আবারও বলছি প্রাণী যেভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, খাদ্যের জন্য, অক্সিজেনের জন্য, আবাসস্থলের জন্য, বাসস্থানের জন্য, আসবাবপত্রের জন্য, জ্বালানির জন্য, এভাবে প্রাণী যে উদ্ভিদের উপর নির্ভরশীল। আবার এর বিপরীতটা যদি আমরা একটু দেখি যে উদ্ভিদ যেভাবে প্রাণীর উপর নির্ভরশীল, উদ্ভিদ যেভাবে প্রাণীর উপর নির্ভরশীল, প্রথমত হচ্ছে খাদ্য তৈরি। খাদ্য তৈরির জন্য কীভাবে, আমি বলেছি আমরা অক্সিজেন নিই এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, আর প্রাণীর ত্যাগকৃত কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ তা খাদ্য গ্রহণে ব্যবহার করে। খাদ্য গ্রহণে এছাড়া তারা সূর্যের আলো ব্যবহার করে এবং মাটি ব্যবহার করে, পানি ব্যবহার করে, সেই সাথে প্রাণীর কার্বন ডাইঅক্সাইডও ব্যবহার করে। তারপর হচ্ছে বৃদ্ধি। আমি তোমাদেরকে বলেছিলাম যে বিভিন্ন উদ্ভিদের বর্জ্য বা মল মাটির সাথে মিশে উদ্ভিদ তার বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে আমরা বলতে পারি উদ্ভিদ বৃদ্ধির জন্য প্রাণীর উপর নির্ভরশীল। তারপরে দেখো পরাগায়নের জন্য উদ্ভিদ পানির উপর নির্ভরশীল। এখন তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে পরাগায়ন আবার কী জিনিস, তাই নয় কি?
আচ্ছা দেখো, আমি এখানে তোমাদেরকে দেখিয়েছি যে বিভিন্ন ফুলের মধ্যে পোকামাকড়, মৌমাছি, পাখি থাকে। তোমরা কি দেখো না, তোমাদের অভিভাবকরা বলে থাকে ফুল ধরো না, ফুলের মধ্যে পোকা আছে। তাহলে এই পোকামাকড়গুলা বা কীট পতঙ্গগুলা কী কী করে? তারা ফুলের মধ্যে পরাগায়ন ঘটায়, আর পরাগায়নের মাধ্যমে উদ্ভিদের ফুল থেকে বীজ সৃষ্টি হয় এবং ফল সৃষ্টি হয়। তাহলে পরাগায়নের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। আমরা যদি পরাগায়নের একটা সংজ্ঞা দিতে যাই, আমরা বলতে পারি বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে, এক ফুল থেকে অন্য ফুলের পরাগরেণুর স্থানান্তরই হচ্ছে পরাগায়ন। আমি আবারও বলছি, বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তরই হচ্ছে পরাগায়ন। আর তোমরা যখন উপরের ক্লাসে উঠবে তখন এই সম্পর্কে আরও বিস্তারিত জানবে। এখন যেহেতু তোমরা ছোটো, তোমরা পরাগায়ন কি একটু জেনে নিলে ভালো হয়। আমি আবারও বলছি, বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তরই হচ্ছে পরাগায়ন। আর পরাগায়নের মাধ্যমে কি হয়? পরাগায়নের মাধ্যমে বীজ সৃষ্টি হয় এবং নতুন উদ্ভিদের জন্ম হয়। এখন যদি তোমার প্রশ্ন আসতে পারে পরাগায়ন কারা ঘটায়, তাহলে আমরা বলতে পারি পরাগায়নের জন্য মৌমাছি, পাখি, কীটপতঙ্গ সহায়তা করে উদ্ভিদকে। তাহলে খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়নের জন্য আমার প্রাণী উদ্ভিদের উপর, উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। এবার পরের পয়েন্টে দেখো, বীজের বিস্তরণের জন্য। এখন তোমাদের কাছে মনে হচ্ছে এটা আবার কী জিনিস, বীজের বিস্তরণ? বিস্তরণ বলতে কী বোঝায়? ছড়িয়ে ছিটানো থাকানো, অর্থাৎ মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানের বীজের ছড়িয়ে পড়াই হচ্ছে বীজের বিস্তরণ। এখন বীজের বিস্তরণে প্রাণী কীভাবে উদ্ভিদকে সহায়তা করে? আমরা এই ছবিতে দেখেছিলাম যে একটা পাখি ফল নিয়ে উড়ে যাচ্ছে। এখন পাখিটি ফল নিয়ে উড়ে যাইতে দেখা গেল যে সে কোথাও ফলটা পড়ে গেছে, ওখান থেকে মাতৃ উদ্ভিদ থেকে বীজ সৃষ্টি হয়, ওখানে নতুন আবাস সৃষ্টি হয়, আর এভাবে পাখি যে বীজের বিস্তরণ ঘটায়। এছাড়া বিভিন্ন প্রাণী পশমের মাধ্যমে বা অনেক সজারু জাতীয় প্রাণীর কাটার মাধ্যমে বিভিন্ন স্থানে বীজের বিস্তরণ ঘটায়। আর উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? বীজের যদি বিস্তরণ না হয় নতুন আবাস সৃষ্টি হবে না, আর নতুন আবাস যদি সৃষ্টি না হয় মানুষসহ বিভিন্ন প্রাণীর খাদ্যের অভাব দিবে, অভাব দেখা যাবে। আর এছাড়াও প্রাণীর বিভিন্ন প্রাণীর এই যে আবাসস্থল, তাদের আবাসস্থলও থাকবে না, আর আবাসস্থল না থাকলে এই প্রাণীগুলো আমাদের পরিবেশ থেকে হারিয়ে যাবে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, তাই নয় কি? সর্বশেষ আমি যে পয়েন্টটা রেখেছি এটি হচ্ছে পুষ্টি উপাদান হিসাবে। আমি তোমাদেরকে দেখিয়েছি যে বিভিন্ন প্রাণীর মৃতদেহ মাটিতে পচে প্রাকৃতিক সারে পরিণত হয়, আর এই প্রাকৃতিক সারটি মাটির সাহায্যে উদ্ভিদ পুষ্টি উপাদান হিসাবে গ্রহণ করে। আর পুষ্টি উপাদান হিসাবে গ্রহণ করার ফলে কী হয়? উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি উদ্ভিদ বেড়ে উঠতে সহায়তা করে। তাহলে দেখো, প্রাণী যেভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, খাদ্যের জন্য, অক্সিজেনের জন্য, আবাসস্থলের জন্য, বাসস্থানের জন্য, আসবাবপত্রের জন্য, আবার একইভাবে উদ্ভিদ যেভাবে প্রাণীর উপর নির্ভরশীল, খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়নের জন্য, বীজের বিস্তরণের জন্য পুষ্টি উপাদান হিসাবে। তাহলে আমার মনে হয় তোমাদের কাছে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতাটা পরিষ্কার হয়ে গেছে, যে কীভাবে উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল, প্রাণী কীভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। আর একটু সহজভাবে মনে রাখার জন্য তোমরা যদি আমার প্রথম ছবি এবং দ্বিতীয় ছবিটা মনে রাখো, এ ধরনের প্রশ্ন আসলে তোমরা আমার মনে হয় লিখতে পারবে। আমরা দেখি যে অনেক সময় তোমরা যদি বলা হয় উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল, তোমরা পানিরটা লিখে পেলো, আবার প্রাণী কীভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তোমরা উদ্ভিদেরটা লিখে পেলো। এই জন্য তোমরা যদি ছবি দুইটি মনে রাখো, তাহলে আমার মনে হয় তোমরা উদ্ভিদ ও প্রাণী কীভাবে একে অপর উপর নির্ভরশীল তা সহজে লিখতে পারবে এবং বলতে পারবে। এখন আমি তোমাদেরকে বইয়ের চার ও পাঁচ পৃষ্ঠা একটু খুলবে তোমরা। তোমরা কি দেখতে পাচ্ছ চার নম্বর পৃষ্ঠাতে কি রয়েছে? আমি যে তোমাদেরকে ছবিটি দেখিয়েছিল তার সাথে মিল রয়েছে না? এখানে একটি কাজ দেওয়া হয়েছে, উদ্ভিদ কীভাবে উদ্ভিদ কীভাবে জীবের উপর নির্ভরশীল, পানি কীভাবে জীবের উপর নির্ভরশীল। আমি আগেই বলেছি উদ্ভিদ ও প্রাণী দুইটাই কিন্তু জীব, তোমরা এটি বাসায় করবে। এখন তোমরা এই পড়াটা একটু দেখবে, এই পড়াটা দেখো তো আমি যে পড়াগুলো পড়িয়েছি তার সাথে মিল আছে কি না, তোমরা একটু এক মিনিট চোখ বুলিয়ে নাও।
তোমরা এখন একটু চোখ বুলিয়ে নাও, আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন বা নমুনা মূল্যায়ন করব তোমাদের। আমার মনে হয় তোমরা এই সময়ের মধ্যে চোখ বুলিয়ে নিয়েছ। এখন একটু দেখো তো, মানুষ প্রাসস্থান তৈরিতে ঘাস ব্যবহার করে, বলো তো কি হতে পারে? একটু চিন্তা করে বলো, মানুষ প্রাসস্থান তৈরিতে ঘাস ব্যবহার করে তাহলে কি হতে পারে? আমি জানি তোমরা সবাই জানো এখানে কি হবে, উদ্ভিদ। মানুষ তার বাসস্থান বা ঘর বাড়ি তৈরিতে উদ্ভিদের কাঠ ব্যবহার করে, অর্থাৎ কাঠ ব্যবহার করে, আর সেই কাঠটা আমরা উদ্ভিদ বা গাছ থেকে পেয়ে থাকি। যেহেতু তোমরা সমাপনী পরীক্ষার্থী, তোমাদের এ ধরনের শূন্যস্থান পূরণগুলো পরীক্ষাতে আসে, সেজন্য আমরা এ ধরনের শূন্যস্থানগুলো করব। মানুষ বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। এবার দেখো, দুই নম্বরে আমি আরও একটি শূন্যস্থান পূরণ দিয়েছি, প্রাণীর মৃতদেহ ঘাস পরিণত হয়, সরি, প্রাণীর মৃতদেহ পচে ঘাস পরিণত হয়, কি হতে পারে বলো তো? একটু ধারণা করে বলো। আমি জানি তোমরা সবাই জানো প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়, প্রাকৃতিক সারে পরিণত হয়, তাই নয় কি? তাহলে এই ধরনের শূন্যস্থান আসলে তোমরা নিশ্চয় পারবে। এছাড়া আমি যদি বলি, মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়া হলো কি বলতো? বীজের বিস্তরণ। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। পাখি গাছের ডালে ঢ্যাঁস বাঁধে, কি হবে? পাখি গাছের ডালে বাসা বাঁধে। এছাড়া তোমাদেরকে যদি বলা হয় পরাগায়ন কি, তোমরা কি বলতে পারবে? আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, বিশ একটু তোমরা লিখে নিতে পারো, পরাগায়ন কি? পরাগায়ন কি? পরাগায়ন হচ্ছে, একটু তোমরা সংজ্ঞাটা লিখে নিতে পারো, আর না হলে বুঝে নিলেও হবে, বীজ সৃষ্টির লক্ষ্যে, বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে, আমরা দেখি যে বিভিন্ন প্রাণী কীটপতঙ্গ ফুলের এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে বলায়, ওই জন্য বলা হচ্ছে এক ফুল থেকে অন্য ফুলে, তখন তাদের হাত পায়ের সাথে এক ফুল থেকে অন্য ফুল পরাগরেণুগুলো নিয়ে অন্য ফুলে লাগায়, পরাগরেণু পরাগদান, এগুলো সম্পর্কে তোমরা উপরের ক্লাসে আরও ভালো মতো জেনে যাবে। এখন একটু জেনে নেবে, বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তরই হচ্ছে পরাগায়ন। কেমন? আমি আবারও বলছি, বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তরই হলো পরাগায়ন। আর এই পরাগায়নে উদ্ভিদকে কে সহায়তা করে? উদ্ভিদকে মৌমাছি, কীটপতঙ্গ এবং পাখি সহায়তা করে। হয়তোবা তোমাদের প্রশ্ন আসতে পারে, উদ্ভিদের পরাগায়নে কোন কোন প্রাণী সহায়তা করে? তাহলে আমরা কী বলতে পারি? আমরা বলতে পারি মৌমাছি, ছোট কীটপতঙ্গ, পাখি পরাগায়নে সহায়তা করে। আর পরাগায়নের মাধ্যমে কী হয়? পরাগায়নের মাধ্যমে বীজ সৃষ্টি হয় এবং নতুন উদ্ভিদের জন্ম হয়। তা আমার মনে হয় তোমরা ভালো মতো জেনেছো
কিভাবে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এখন আমি তোমাদের জন্য বাড়ির কাজ রেখেছি, তোমরা এটা একটু তুলে নিবে খাতায়, তুলে নিয়ে তোমরা এই বাড়ির কাজটি করবে। আমার বাড়ির কাজ এক হচ্ছে পরাগায়নের দুইটি বৈশিষ্ট্য লিখো। আমি আবারও বলছি, পরাগায়নের দুইটি বৈশিষ্ট্য লিখো। তোমরা নিশ্চয় খাতা নিয়ে বসে আছো, এটি লিখে নাও। বীজের বিস্তরণ কি, বীজের বিস্তরণ কি, উদ্ভিদ কেন প্রাণীর উপর নির্ভরশীল তা তিনটি বাক্যে লিখো। এটি তোমাদের জন্য বাড়ির কাজ থাকলো। তাহলে আমরা কী কী পড়েছিলাম তোমাদের কি মনে আছে? আমরা পড়েছিলাম প্রথমে পরিবেশ কি, পরিবেশে কি কি উপাদান রয়েছে। পরিবেশে আমরা বলেছি দুই ধরনের উপাদান রয়েছে, জীব উপাদান এবং জড় উপাদান। হয়তোবা তোমাদের পরীক্ষাতে আসতে পারে তিনটি জড় উপাদানের নাম লিখো, তাহলে তোমরা কি লিখতে পারবে না? অবশ্যই লিখতে পারো। তোমরা লিখতে পারো মাটি, পানি, বায়ু, দরজা, জানালা, তোমাদের চেয়ার, টেবিল, এগুলি হচ্ছে পরিবেশের জড় উপাদান। আর যদি বলা হয় দুইটি জীব উপাদানের নাম লেখো, তাহলে কী লিখবে? মানুষ, পশু পাখি, এগুলো হচ্ছে জীব উপাদান। তারপর আমরা কী পড়েছিলাম? আমরা পড়েছিলাম উদ্ভিদ ও প্রাণী কীভাবে একে অপর উপর নির্ভরশীল। আমরা বলেছি খাদ্য তৈরির জন্য, অক্সিজেনের জন্য, আবাসস্থলের জন্য, বাসস্থানের জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। আবার উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল আমরা কী বলেছিলাম? আমরা বলেছিলাম যে খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়নের জন্য, বীজের বিস্তরণের জন্য, পুষ্টি উপাদানের জন্য প্রাণী উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল, তাই নয় কি? আমার মনে হয় তোমরা ক্লাসটা বুঝতে পেরেছ, উদ্ভিদ ও প্রাণী কীভাবে একে অপরের উপর নির্ভরশীল। তোমরা এই পড়াটা বাসায় পড়বে, 4 ও 5 পৃষ্ঠা পড়ে। আমি বলেছিলাম তোমাদের এখানে একটি চক দাও আছে, সেটাও পড়বো, সাথে তোমরা এই বাড়ির কাজটা করবে, কেমন? তাহলে আজ এই পর্যন্ত, তোমরা ভাষায় থাকবে, ভালো থাকবে। আর সম্মানিত অভিভাবক, আপনাদেরকে বলছি, করোনার এই সময়ে আপনারা বাচ্চাদেরকে বেশি সময় পাচ্ছেন, তো বাচ্চাদের স্বাস্থ্যবিধি মানার পাশাপাশি আপনারা বাচ্চাদেরকে নিয়মিত পড়াতে বসাবেন এবং সেই সাথে আমাদের দেওয়া বাড়ির কাজগুলো করাবেন। কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।